আজকে আমি চলে এসলাম এই ডিশওয়াশারের রিভিউ নিয়ে। প্রতিদিনকার আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা খুব হেল্পফুল ভিডিও তৈরি করতে যাচ্ছি। যারা ডিশওয়াশার ইউজ করতে চাচ্ছেন, ভালো রিভিউয়ের অভাবে কিনতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি। আমি প্রায় 3 বছর আগে থেকে কিনতে চাই, কিন্তু ভালো রিভিউ পাচ্ছিলাম না বলে আমার কেনা হয়ে ওঠেনি। তাই আমি আপনাদের জন্য এই রিভিউটা, ভালো একটা রিভিউ নিয়ে আসার জন্য এই ভিডিওটা আজকে আমার করা। এই যে দেখেন, আমি দুইটা নোংরা অনেক থালা বাসন জমে এসেছে, আমি ওগুলো সব দিয়ে দিয়েছি। এই নিচে দেখেন অনেক নোংরা থালা বাসন। আর এটা হচ্ছে লিকুইড বক্স। এখানে আমি 1.5 চামচ পরিমাণে ভিম লিকুইড দিয়েছি। এখন আমি বন্ধ করে দেব। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, এই ফিনিশ পাওয়ার বল অর্থাৎ ট্যাবলেট ইউজ করতে পারেন। এটার সাথে এই রিনজাইডটাও ইউজ করতে পারেন, তাহলে থালা বাসন চকচকে হয়। এটা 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 আমি ভিম লিকুইড দিয়ে করে দিচ্ছি। এগুলো অনেক দামি। আমাদের সবার সাধ্যের, আমার মনে হয় যে আমরা যদি এগুলো ইউজ করি তো তাহলে আমাদের সম্ভব হবে না ইউজ করা ডিশওয়াশার। আর সেজন্য এটা ভেবে আমি অনেক দিন থেকে ডিশওয়াশার এই রিভিউ দেখছিলাম যে অনেকে বলে ফিনিশ দিয়ে, শুধু ফিনিশ ট্যাবলেটটা, এটাকে বলে ট্যাবলেট, এই দিয়ে পরিষ্কার করতে হবে, নাহলে পরিষ্কার হয় না। অনেকজনের শুনেছিলাম, সেজন্য আমি আজকে এতদিন আমি কিনিনি, কিন্তু পরে অনেকজনের পরে এক আপুর কাছ থেকে রিভিউ পাইছিলাম যে ভিমবার সব দিয়েই হয়। তো কাজেই রিভিউ পর থেকে আমি এই ডিশওয়াশারটা কিনে নিয়েছি। আর এখানে আছে ফিনিশ সল্ট। আমি প্যাকেটটা খুলে ফেলেছিলাম, তার থেকে অর্ডার করেছিলাম। এটা দিয়েও মাজা যায়। ডিশওয়াশার সল্ট আমি দিয়ে দিয়েছি ভিম। আর এটা ছিল বক্সে, এটা হলো চামচের বক্স। এখানে যাদের অনেক চামচ থালা বাসন বা জমে, তাদের জন্য এটা। আমার চামচ অত বেশি জমেনি, 2-1টি চামচ জমেছে, সেটা আমি এক সাইড দিয়ে দিয়েছি। আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এই যে এই সাইডে আমি চামচ দিয়ে দিয়েছি, দেখেন। এই যে নোংরা চামচ, এদিকে যে কাপ নোংরা, দেখেন, দেখতেই পারছেন হয়তো বা। আমার চামচটা পড়ে গেছে। আচ্ছা হোক, নিচে, এই সমস্যা নেই। এখন আমি লাইন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি সুইচটা অন করে নিলাম। আমার ওয়াশিং মেশিনও আছে। আমার ওয়াশিং মেশিনের বয়স অনেক বছর। যদি আপনারা রিভিউ চান, অবশ্যই আমি দিয়ে দেব। এই যে আমার ডিশওয়াশার, এখন আমি অন করে দেব। প্রথমে আমি যে স্টার্টে করব, এটা দিয়ে অন অফ হয়। এটা হচ্ছে সিলেক্টের অপশন। 3 ঘন্টা, 2 ঘন্টা, এটা 4 ঘন্টা। বেশি নোংরা থাকলে আপনারা 4 ঘন্টা পর্যন্ত করতে পারেন। এটা 6 অপশনটা হচ্ছে 15 মিনিট। আমি 30 মিনিট এটা দেব। এই যে এটা তো 30 মিনিট পর চলুন, আমি আবার ফিরে আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য কীরকম থালা বাসন ক্লিন হয়। আমি এটা স্টার্ট করে দেওয়া, আমি স্টার্ট করে দিলাম। অলরেডি আমার মেশিনটা চালু হয়ে এসেছে। তবে সবার আগে পানির লাইনটা দিতে হবে। যারা ওয়াশিং মেশিন কম বেশি আমরা সবাই ইউজ করি, ওয়াশিং মেশিনের পানির লাইন যেরকমভাবে, এই ডিশওয়াশারের ঠিক একই প্রসেসই, এখানে আলাদা কিছু নেই। তাই আমি পানির লাইনটা দেখাইনি ভিডিওতে। আর আমি আসতেছি এই 30 মিনিট পরে আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য। 20 মিনিট হয়ে এসেছে। আর আমার ডিশওয়াশারটি হচ্ছে বিকো ডিশওয়াশার।
বেকু ডিশওয়াশার, এই যে আপনারা দেখতেই পারছেন। আর আমি এটা নিয়েছি সিঙ্গার থেকে। আপনারা চাইলে আপনাদের নিকটস্থ সিঙ্গার শোরুমে যোগাযোগ করে নিতে পারেন। আমি এই যে খুলে দেখাচ্ছি একটু, যদিও এই অবস্থায় খোলানোটা উচিত না, তবুও আপনাদের ইয়াতে দেখানোর উদ্দেশ্যে। দেখুন আমার থালা বাসনে অনেক, যে ওই নিজেই কাজ শুরু করে নিয়েছে, করতেছে। থালা বাসনে এই ভিম লিকুইড লাগানো পরিষ্কার করে নিচ্ছে। যে নিচে দেখেন অনেক ফেনা জমেছে। আবারও আসছি, আমি আবারও আসছি 20 মিনিট পরে আপনাদের সামনে। আর একটা কথা, সেটা হচ্ছে ডিশওয়াশারের অতিরিক্ত পোড়া থালা বাসন ধোয়ার জন্য ডিশওয়াশার না, যেগুলো বেশি পোড়া লাগে সেগুলো হাতেই করতে হয়, তাছাড়া কোনো উপায় নেই। 0 মিনিট চলে এসেছে। এখন একটু পরে আপনাদেরকে দেখাবো, বন্ধ হয়ে গেলে আপনাদেরকে দেখাবো আমি। আমার মেশিন প্রায় বন্ধ হয়ে এসেছে, এখন আপনাদের দেখাবো, খুলে দেখাবো। দেখুন অনেক ক্লিন হয়েছে, এতে এমনকি শুকিয়েও গেছে। এই যে এই যে স্টিলের ভাড়া দিয়েছি, স্টিলের পাতিল দিয়েছি, এই যে ক্লিন হয়ে এসেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি, আমি সবার জন্য এই ভিডিওটা বানাইনি, যে আপুরা কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে। যারা কিনতে চান না তাদের উদ্দেশ্যে আমি বলিনি। ধন্যবাদ, ভালো থাকবেন।